মা মনসার চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। হুতাশন মুনি সহিত নেতার বিবাহ, ধনঞ্জয়ের জন্ম ও মুনি কর্তৃক সনকার প্রতি অভিশাপ। নেতা বলে পদ্মাবতী, মম বাক্যধর কামবনে হতে গান আছে মুনিবর, সাজাইয়া সখীয়াক তব অলঙ্কার, তাকে দিয়া চন্দ্রমুখী তোষ মুনিবরে, কামেতে আকুল মুনি বিহবল হইয়া, নারী পেলে না চাহিবে বিচার করিয়া। পদ্মা বলে, তোমা হইতে নাহিক প্রদান, দারুণ সংকটে নেতা কর পরিত্রাণ। আমার সম সুন্দরী হইয়া যাও তুমি, তুমি পাইবে নেতা অপরূপ স্বামী। আপনার অলঙ্কার খুলিয়া তখন নেতাকে পরায় পদ্মা সেই আবরণ, নেতাকে পাঠায় পদ্মা দাসীগণ সঙ্গে, তাহা দেখি মুনিবর হাসে মনোরঙ্গে। ত্রিভুবন যিনি মুনি পরম সুন্দর, সখীগণ মোহিত দেখিয়া মুনিবর, নেতার সহিত গেছে যত সখীগণ, মুনি অভিষেক করে সানন্দিত মন। পুষ্পমালা দিল নেতা মুনির চরণে, করে জোরে প্রণাম করিল ততক্ষণে, নেতাকে বিবাহ করি গন্ধর্ব বিধানে, সুরত ভুঞ্জিল মুনি সানন্দিত মনে। মুনির সহিত নেতা রহিল তথায়, সখীগণ সঙ্গে পদ্মা নিজ গৃহে যায়। মুনির সম্মুখে নেতা গর্বিণী হইল, কতদিনে নেতা দেবী পুত্র প্রসবিল। অতিশয় সুলক্ষণ রূপে অনুপম, মুনিবর রাখে তার ধনঞ্জয় নাম। উচ্চ দেখি মুনিবর সানন্দিত মন, তপজগ যজ্ঞ হোম শিখায় তখন। পুনরূপী একদিন সখীগণ সঙ্গে, সে ঘাটে স্নানে পদ্মা যাইও মনোরঙ্গে। এমত সময় মুনি দেখিয়া পদ্মারে, দন্য দন্য করিয়া প্রশংসে বারে বারে। শরতের মেঘে যেন বিজলির রাখা, উদয় গিরিতে যেন সূর্য দিল দেখা। দেখি মুনিবর বলে, নেতাল সুন্দরী, দেখো আসি জলে ক্রিয়া করে কারো নারী। পদ্মাকে দেখিয়া জলে জুড়ি দুই কর, কইতে লাগিল নেতা মুনির গোচর। পদ্মাবতী নাম তার শিবের নন্দিনী, বিবাহ ও করিল তারে জরৎকার মুনি। তোমাকে আমাকে দিয়া পদ্মা গেল ঘর, তত্ত্বকথা কহে নেতা মুনির গোচর। শুনিয়া দুঃখিত মুনি বলেন নেতারে, দাসী দিয়া পদ্মাবতী ভারিল আমাকে, যেই স্বামী গর্ভে পদ্মা ভারিল আমায়, মম সাপে সেই স্বামী ছাড়ি যাবে তাই। পদ্মাকে সাপিল মনে দুঃখ পেয়ে মুনি, ধ্যানতে জানিল নেতা শিবের নন্দিনী। ব্রহ্মসাপে হয়ে আছে ভগিনী দাসী, তত্ত্ব জানি মুনিবর মনে মনে হাসি। বহুদান দিয়া মুনি বলিল নেতারে, সুখে থাক যে তুমি ভগিনীর ঘরে, তপ করিবারে আমি যাবে অন্য স্থানে। এই বলিয়া মুনিবর হলো অন্তর্ধান। ব্রহ্মসাপে পেয়ে পদ্মা শিবের নন্দিনী, নেতার সহিত ঘরে চলিল আপনি। জারুৎকার মহামুনি পদ্মাবতী সঙ্গে, কেলিকলা কৌতূহলে বঞ্চে নানা রঙ্গে। কৌতুকে মস্তক রাখিয়া মনসার উড়ে, শয়ন করিয়া নির্জা যাই মুনিবরে। সগণ নিঃশ্বাসী নির্জা যাই মুনিবর, মস্তক রাখিয়া মুনি উড়ির ওপর। এমন সময় দেখো বিধির ঘটনে, বিধির উৎপত্তি ব্রহ্মা সাপের কারণে। গরুর কালিয়া দেহে বিবাদ করিয়া, পলায় কালিয়া নগর যুদ্ধতে হারিয়া। ইষ্টমিত্র বন্ধুগণ যত পরিবারে, লয়ে যায় কালী দেহে গরুর ডরে। অন্তরিকে পলাইয়ে নাগ যায় গগন ছায়া, তার মাতার ফনায়। রবি কিরণ ঢাকি করে অন্ধকার, ব্রহ্মসাপে জ্ঞান হত হয় মনসার। সন্ধ্যাহানে জ্ঞান হয় পদ্মার হৃদয়, মুনিকে জাগাতে চাহে এমন সময়। নির্যাভঙ্গ করি যদি হয় বড় দোষ, সন্ধ্যাবাদ হলে মুনি করিবে কেন রোষ। সন্ধ্যাভগ্ন হলে দোষ হইবে বিস্তর, সর্বত্র জাগাতে পদ্মা করে জির। 705 পদ্মাবতী চিন্তি মনে মনে, ওরেকে জাগায় পদ্মা ধরিয়া চরণে। চৈতন্য পাইয়া তবে বলে মুনিবর, অকারণে কেন সুখ ভঙ্গ করো মোর। পদ্মাবতী বলে, অস্ত যাইয়ে দিবাকর, সন্ধ্যার সময় গত হয় মুনিবর। হেনকালে গেল না কালিদহ জলে, প্রকাশ হইল রবি গগনমণ্ডলে। মুনি বলে, রবি আছে নাহি সন্ধ্যাকাল, নির্যভঙ্গ করি মম না করিলে ভালো। কোনো কালে তব আর মম দেখা নাই, সুখ থাকো ঘরে তুমি আমি বনে যাই। বজ্রাঘাত পরে যেন মনসার মুন্ডে, স্তব্ধ হয়ে রহে বাক্য নাই সে তুণ্ডে। ধরণী লোটাইয়ে বহু করিল কাকুতি, মুনির চরণে ধরি কান্দে পদ্মাবতী। বিপ্র জানকী নাথ মনসার দাস, মধুর লাচারে এক করিল প্রকাশ। কান্দে পদ্মা মুনির অগ্রতে, মুনির চরণ ধরি দুলাইয়ে লোটাই। পরিবিলাপ করে নানা মতে, সুখভোগ না করিনু অল্পকাল সাপপানু। নামিক পুরল মনোয়াস, দেখাইয়া গুণনিধি বঞ্চিল করিল বিধি, অকারণে করি গৃহবাস।
পুণ্যবতী নারীগণে কেলি করে প্রতিশানে বিধি মরে বঞ্চনা করিলে, আমি ছাড়া অবাগিনী তেজি গেল শিরোমণি, বিধি কি লিখিল একপালে, পুচ্ছ জন্ম আইলে তবে তবে পিণ্ডদান পাবে, তোমাকে কহিল পিতৃগণ না হইল পিণ্ডকাশ, শুনো প্রভু মুনিরাস, বিবাহ কইলা কি কারণ, উত্তম সম্পত্তি হবে পৃথিবীতে নাম রবে, চিন্ত প্রভু তাহারও উপায়, পদ্মার বচনে শুনি হৃদয়ে চিন্তিত মনি, বিপ্র শ্রী জানকীনাথ গায়, মুনির চরণধরি কান্দে কয় বিশ্বহারী, কোন বিধি করে হেন রোষ, বলিলেন পিতৃগণ বংশ রক্ষার কারণ, ক্ষমা না করিলে এক দোষ, শুনো শুনো শিরোমণি কহি আমি অবাগিনী, দুঃখতে বিদরে মন প্রাণ, মাতা নাহি বাপ হর, দুষ্ট বিমাতা কর, তুমাবেনে তেজিব পরাণ, এই সংসারের ভেতরে দেবতা অসুর নরে, স্ত্রী পুচ্ছ নাহি কারো ঘরে, হরিহর সুরপতি স্ত্রী সহ করে এই বসতি, পুচ্ছ পুচ্ছ জন্মিবার তরে, ত্যাগ করি মুনিবর বলে পদ্মার গোচর, অবশ্য হইবে কামসিদ্ধি, তোমাকে না করিব রোষ, আমার কর্মের দোষ, বিবাদী হইল কালবিধি, পদ্মার করুণা শুনি হৃদয়ে চিন্তিত মনি, বলে দুঃখ না পাব মনে, পাইবা যে পুচ্ছবর সুখভোগ ক্ষমা করো, শ্রী বিপ্রশ্রী জানকীনাথ বনে। আস্তিকের জন্মকথা। বেদমঞ্চ পড়িয়া কৌতুক মণিবর, অস্তি বলি হস্ত দিল মনসার উপর, মুনির প্রতাপে তবে জন্মিল কুমার, আস্তিক বলিয়া নাম রাখিল তাহার, অতি সুলক্ষণ হল মুনির কুমার, শ্রীপুচ্ছে এরিয়া তবে যায় জরৎকার, বড়দিক আশ্রমে গেল সেই গন্ধমাদনে, একেশ্বর মুনিবর যোগে চিনতে জানে, কতদিনে বিলম্ব শুনিয়া পশুপতি, দহিচ্য দেখিতে শিব চলে শীঘ্র গতি, দেবগণ লইয়ে শিব আসিল আপনে, নানাবিধ মঙ্গল করিল ততক্ষণে, চূড়াকরণ করায় আর যত কর্ম, এক এক করিল যেমন কুলধর্ম, যক দিয়া সেই দুই কুমারে, গুরুস্থানে পাঠাইল বেদ পরিবারে, পড়িয়া শুনিয়া তারা হয়ে বিচক্ষণ, ধনঞ্জয় আস্তিক চলিল তপবন, কতকাল তপস্যা করিল তপবনে, মনসার যত কথা শুনো সাবধানে, নেতার সহিত যুক্তি করিয়া মনসা, কালীদেহ তীরে গিয়া করিলেন বাসা, লক্ষ লক্ষ নাগের যোগানো সারি সারি, কালীদেহে রহে দেহে নেতা বিষহরি, চোকাট কপাট আর নাগের দুয়ার, চারিদারে রহে নাগ দিয়া পাটোয়ার, নাগেশ্বর নামে নাগ মনসার দারি, আরও এক নাগ হয় পদ্মার ভাণ্ডারী, বিষে মত্ত হইয়া রহিল নাগেশ্বরী, চৌদিকে রহিল যত সর্প সারি সারি, হেনমতে কৌতুকেতে জয় বিষহরি, আনন্দে রহিল তথা নেতা সঙ্গ করি, কালীদেহে মনসা রহিল এই রূপে, জলস্থল কানন বেরিয়া রহে এই সাপে, হরষিতে বিষহরি রহিলেন তথা, মন দিয়া শুনো চন্দ্রধর জন্মকথা, বিপ্র শ্রী জানকীনাথ মনসার দাস, চন্দ্রধর জন্মকথা করিল প্রকাশ, চন্দ্রধরের জন্ম ও বিবাহ। পশুষয়া নামে তপস্বী সূর্য জাতি, সর্বদা করেন পূজা শঙ্কর পার্বতী, ফলমূল খাই সবে পরে বৃক্ষছাল, হৃষ্টমনে হরগরি পুজো চিরকাল, গঙ্গাতে নামিয়া মুনি তপস্যা করিতে, দেখিল পক্ষীর ছানা ভাসি যায় স্রোতে, ব্যাকুল হইল ছানা ঢেউ তোল পারে, উড়িতে না পারে রাও করে ধীরে ধীরে, তাহা দেখি সকরুণ মুনির অন্তর, দুই গোটা ছানা লইয়ে আসিলেন ঘর, লালিয়া পালিয়া ছানা করিলে বড়, বাসা নির্মায়া দিল বৃক্ষের উপর, বাসা পেয়ে পক্ষীগণ তথা ডিম্ব পারে, শত শত পক্ষী হল বৃক্ষের কোটরে, দেবের নিবন্ধ কবু খণ্ডানো না যায়, মনসার নাগে পক্ষী ছানা ধরি খায়, গাছেতে থাকিয়া পক্ষী ডাকে উচ্চস্বরে, হেনকালে তপস্বী আসিল নিজ ঘরে, শাবক শোকেতে পক্ষী পায়ে মহাতাপ, শোকেতে কাতর হয়ে করে এ বিলাপ, পক্ষী না রহিল তথা পেয়ে না গভয়, দেখিয়া তপস্বী তবে আকুল হৃদয়, পক্ষীর কারণে শোক তপস্বী পায়া, মহাদুঃখ পায়ে শোকে কাতর হইয়া, শোকতে হৃদয় পরে জীবনে নিরাশ, সর্পবয়ে তপস্বী ছাড়িল গৃহবাস, কাম্য কানতে তপস্বী বাসা করে, সর্পতে আমাকে যেন লঙ্ঘিতে না পারে, আমাকে দেখিয়ে যেন সর্পদায় ডরে, এই সত্য করিয়া তপস্বী তথা মরে। ধনঞ্জয় রাজার তনে কোটিশ্বর গন্ধবেনে জাতি তার চম্পকেত ঘর, রাজ্যপালে করে নানা সুখ, তাহার রাজ্যতে কেহ নাহি পায় দুঃখ,
পূজ্য নাহি কোটিশ্বর চিন্তা মনে মনে শঙ্কর ভবানী পূজে পরম যতনে পূজা পাইয়ে তুষ্ট হয়ে ভবানী শঙ্কর প্রসন্ন হইয়া তারে দিল পুচ্চবর পাইবা উত্তম পুচ্চ নানা রূপে গুণে আমার পরম ভক্তি বিখ্যাত ভুবনে নানা কীর্তি নানা যশ গুছিবে সংসার চন্দ্রধর বলি না আমরা রাখিবে তাহার এইবার দিয়ে গেল ভবানী শঙ্কর তুষ্ট হয়ে কোটিশ্বর চলিলে নগর তবে কতদিন পরে হরগরিবারে পশুসরা জন্মিলে কোটিশ্বর ঘরে জন্মিল কুমার এক কোটিশ্বর ঘর নানারূপ গুণযুক্ত সর্বাঙ্গ সুন্দর ভাণ্ডার ভাঙিয়া দান করে বহুদান শুভক্ষণে পুচ্চমুখ করে দর্শন ষষ্ঠী পূজা করিলে বিবিধ অভিধানে চন্দ্রধর নাম রাখে শিবের বচনে পূর্ব পুণ্য ফলে হয় কুমার সুমতি বাপের আদেশে পূজে শঙ্কর পার্বতী ফল মূল ধূপদীপ অশেষ প্রকারে নানা উপহার দিয়া পূজা মহেশ্বরে খোরগতে কাটিয়া তবে আপনার শির পচ্চবরী দেয় শিশু সমাংস রুদির পূজাকালে সিংহবাদ্য করে মহামতি জোর হস্তে স্তব করে করিয়া প্রণাতি মহাদেব মহেশ্বর মহস মহাযোগীর উজ্জ্বল বৈভব বিশেষ শঙ্কর ত্রিশূলি হরভক্তি কল্পতরু বৈকুণ্ঠ পরম ব্রহ্ম শিব শম্ভুগুরু প্রকৃতি পুরুষ তুমি দেবনারায়ণ ভিন্ন নহে তিন রূপ পরম কারণ তুষ্ট হয়ে দেখা দিল ভবানী শঙ্কর কিভাবে চাঁদ বল সত্তর প্রণাম করিয়া চাঁদ শিবের চরণ বলে মহাজ্ঞান দান কর পঞ্চানন স্তবেতে হইয়া তুষ্ট দেবচিপ্রহরী মহাজ্ঞান দিয়া বলে রাখো যত্ন করি মনেতে রাখো জ্ঞান না বলো কাহারে আপনার মনে রাখো দিলাম তোমারে তুষ্ট হয়ে মহেশ্বর দিল মহাজ্ঞান বর পেয়ে চন্দ্রধর গেল নিজ স্থান কহিল অনেক কথা ভবানী শঙ্কর ভক্তিভাবে প্রণাম করেন চন্দ্রধর উদ্যোগ করিতে তার বিবাহ কারণ স্থানে স্থানে পাঠাইয়া দিলেন ব্রাহ্মণ শঙ্খপতি নামে সাধু মাণিক্য পাটনে তার ঘরে আছে কন্যা নানা রূপে গুণে জাতিতে পদ্মিনী কন্যা পরমা সুন্দরী মদনের রতি কিংবা ইঞ্জের অপসরী সেই শশী মুখী কন্যা মিলিল উদ্যোগে তুলা রাশি নক্ষত্রেতে ভালো জোড়া লাগে নানাবিধ মহোৎসব করিল যতনে মঙ্গলার্চন করে বিবাহের দিনে নানা রঙে পুজো সাজে মহারুল প্রলয় কালেতে যেন সমুদ্র কল্লোল কমল নয়ন কাহি মনসার দাস চাঁদের বিবাহ কথা করিল প্রকাশ নানাবিধ বাজ্য বাজে চন্দ্রধর সাজে চতুর্দলে চরে মনে রঙ্গে শঙ্খপতি সাধু দেশে চন্দ্রধর বড় বেশে সাজিয়া চরিল চতুরঙ্গে তথা শঙ্খপতি নারী সখীগণ সঙ্গে করি যত্নে সাজো করে সনকার সুরঙ্গ সিন্দুর বলে কর্ণেতে কুন্তল দোলে গলে দিল গজমতি হাত হস্তেতে শঙ্কের বেলা বিচিত্র পুষ্পের মেলা আরো দিল হস্তের লেপন সোহাগ কাজল দিল মুখচঞ্জ প্রকাশিল তোরল পরিল দ্বিচরণ নানা বেশে সাজাইয়া দিব্যবস্ত্র পরাইয়া আনে কন্যা সভা বিদ্যমান দেখিয়া কন্যার রূপ বড়তার অনুরূপ প্রশংসা করিল জনে জন দেখিয়া সনকা মুখ চাঁদ হাসে পেয়ে সুখ হয় কন্যা জাতিতে পদ্মিনী মুখচঞ্জিকার কালে চন্দ্রধর কৌতূহলে শুভ দৃষ্টি করে পুনি পুনি তোলাতুলি শতবার দিয়ে পুষ্পমালা হার সখীগণে জয় জয়কার দিল কন্যা বড় কৌতূহল মালা করিল বদল ডিম্ব দুই ডিম্ব ছিনিয়া ফেলিল বিধিমতে সম্প্রদান করি বহু দনদান যৌতুক দিলেন বহুতরম বড় কন্যা ঘরে নিয়া পাশা খেলা খেলাইয়া ভোজন খরাইয়া ক্ষীরসর পরে বড় যাত্রী গণে খাওয়াইল সযতনে শঙ্খপতি হরিশ অন্তর কমল নয়ন কয় সুকবি বল্লভ হয় বিবাহ কৌতুকে মনোহর চন্দ্রদেবের বাণিজ্য গমন গোপাল কর্তৃক মনসা পূজা ও মল্লা কর্তৃক পূজা নিষেধ বিবাহ করিয়া তবে রাজা চন্দ্রধর বিদায় হইয়া গেল আপনার ঘর করতাল অস্ত্র শিক্ষা করিল বিস্তর বহুধন দান করে চাঁদ সদাগর রাজা হয়ে চন্দ্রধর বসে সিংহাসন ধর্মত বিচারে প্রজা করেন পালন মহাজ্ঞান চন্দ্রধর যেদিনে পাইল সেদিন হতে নাক সে রাজ্য ছাড়িল যত নাক পাই চাঁদ কাটিয়া ফেলায় সর্পগণ মারিয়া আপনে বিষ খায় মহাজ্ঞান তেজে চাঁদ বিষজীর্ণ করে শিব শিষ্য কেহ তারে মারিতে না পারে চাঁদ নাম শুনিয়া পলাইয়ে যত সব খণ্ডায় নাগেরে মারি পূর্বজন্ম তাপ এই মতে চন্দ্রধর আছে নানা সুখে নানা রাজ্য যিনি আনে দন লাখে লাখে পাচ্যসনে যুক্তি করি রাজা চন্দ্রধর বাণিজ্য করিতে চলে হরিষ অন্তর
রত্নাবলী শহর পাইল 2 মাসে। বিক্রম কেশরী রাজা বসে সেই দেশে। শহরে ব্যবহার করিতে না পারি, বিচিত্র নির্মাণ যেন গন্ধর্বের পুরী। হর্ষিত হয়ে নৌকা ঘাটে চাপাইল, রাজাকে বেটিয়া চাঁদ তথায় রহিল। আপনার মনুষ্যকে করিবি কি কিনি, মনসা লয়া শুনো অপূর্ব কাহিনী। বিহার করিতে পদ্মা সানন্দিত মনে, কৌতুক করিয়া দেবী ফিরে স্থানে স্থানে। নেতার সহিত দেবী যুক্তি স্থির করি, পরম সানন্দে আছে জয় বিশ্বহরি। হোচনের পুরীতে যায় পদ্মাবতী, গোপাল শিশু মধ্যে গেল শীঘ্র গতি। রথেতে থাকিয়া পদ্মা কির মাগে গোটে, গোপ শিশুগণ কির নাহি দিল মাঠে। কুপিত হয়ে পদ্মা চাহে আরো আঁকি, ঢলিয়া পড়িল শিশু পদ্মাবতী দেখি। রথের উপরে দেখি জয় বিশ্বহরি, গোপাল নিপতি করে জোর করি। রাকাল জিয়াও মত জয় বিশ্বহরি, সকল গোপাল মিলি তোমা পূজা করি। শুনিয়া সন্তুষ্ট চিত্ত হলে পদ্মাবতী, পূজা করিবারে মাতা করেন আরতি। ততক্ষণে গোপগণ মণ্ডপ তুলিল, বিধির বিধানে সবে পদ্মাকে পুজিল। পূজা পেয়ে পদ্মাবতী গোপাল রাজার যে আয়া দিল, তবে গোপাল ও কুমার এক মল্লা যেতে ছিল ভিক্ষা মাগিবারে। দেখিল পদ্মাকে পূজে মণ্ডপ ভিতরে, বিসমিল্লা বলিয়া মল্লা হস্ত দিল কানে। সর্দাস পুরে কেন পূজে হিন্দুগণে, জানাইব গিয়ে আমি যত সৈদরাস। গোটা মাঝে হিন্দুর পূজার নাহি কাজ, কবিতা করিল যদুনাথ শুদ্ধমতী। লাচারি রচিতে বড় দিল পদ্মাবতী, মল্লা বেটা মোটা মুখ তিলে তিলে ফেলে। থুতু ভাঙা এক ইজার পরনে, ভগ্ন তকে আসিরে ঘন ঘন মাথা নাড়ে। সাদিয়ারে ডাকে গনে গনে, মল্লা বলে ভাঙ ঘট, ওটাও করণ্ডি পট। নাগগণে যাহা তার মার, হারাম জাদাকে মার, হালাল জাদাকে ছাড়। মারিয়া উঠাও হারাম খোর, মল্লা বেটা ডাকো ছাড়ে। গোপাল মিলিয়া ধরে, মল্লা শোনে বাদে মহারণ। গোপাল মল্লারে মারে, বুকে হাঁটু দিয়া ধরে। মল্লা বলে যায় রে জীবন, মল্লা বলে আল্লাহ আল্লাহ। না মারো গোপাল পোলা, হয়াতে পাঠাও মোরে ঘর। জগন্নাথ কয়, মল্লা বলে সবই নয়, সুখে তোরা নাগ পূজা কর। গোপাল গণের বিরুদ্ধে হাচন হোচনের নিকট মল্লার নালিশ ও হাচন হোচনের সৈন্যসজ্জা। তবে মল্লা চলিলেন রাজার গোচরে, করজোরে করিয়া লাগিল বলিবারে। কি কহিবারে দেওয়ান তোমা বিদ্যমান, গোপগণে করে মোরে যত অপমান। জগন্নাথ পণ্ডিতে কবিতা লহরী, পয়ার প্রবন্ধ বলে একটা লাচারি। কাঁদে মল্লা করি দুঃখ সিন্ধু, হোচনের আগে কয় সৈয়দ কাজিয়া তো নয়। অপমান দিল বেটা হিন্দু, কাফের হিন্দুরা পূজে। যাই আমি গোটা মাঝে, দেখি করি হিন্দু পূজা মানা। গোয়ালা গোয়ালি যত, যুববিদ্যা শত শত, অপমান করিল লাঞ্ছনা। জবা করিবারে মরে, বুকে হাঁটু দিয়া ধরে। উফারিল আল্লাহর নুরদারি, ঘাড় ভাঙে মুছরিয়া, না হাঁক ভাঙে লাতি দিয়া। লোহ পারে নিবারিতে নারী, গোয়ালার হাত সানে। রাকাল দরিয়া টানে, গলে বান্দি ছাগলের দড়ি। টানিয়া আনে হিজড়িয়া, উঠানেতে ফেলাইয়া। মাগেতে দিবাবারে চাহে ছড়ি। নাকে মুখে লোহা পরে, ইসাদি করিব কারে। আরে মোরে রাখিল বান্দিয়া, পদদরি দাঁতে কাটি। তাতে মুচি মুখমাটি, রাতারাতি আসি পলাইয়া। শুনিয়া মল্লার বাত, কোপে জেলে সৈয়দ নাথ। মোর দেশে কেন হিন্দু আনা। বিপ্র যদুনাথ কয়, মনসা চরণময়, 22,000 সাজে সেনা। শুনিয়া মল্লার বাণী হাচন হোচন, আপনার সর্বসৈন্য করিল সাজন। সাজো সাজো করি ডাকে হোচন হাচন, ঝাঁটে করি সাজো করো হস্তি অশ্বগণ। হোচনের হুকুমে সকল সেনা সাজে, 80 গোটা তখনে চলন বাধ্য করে। ঘরে ঘরে পড়ি গেল জিহিবারে সারা। লাখে লাখে হস্তি চলে, লাখে লাখে ঘোড়া। আকায় হাকায় সাজে মাদায় মফুল, এজিদ বেজিদ সাজে কাজী যে বহুল। পাইক পেয়াদা সাজে বলি আল্লাহ আল্লাহ, সৈয়দ কাজীগণ সাজে আরো সাজে মল্লা। কারো হাতে ডান্ডা বাড়ি, কারো হাতে বান। খলিফা সকল সাজে ছাড়িয়া কোরআন। যদুনাথ পণ্ডিতের কবিত্ব চাতুরী, পয়ার প্রবন্ধ বলে একটা লাচারি। সাজে কালী হয়ে ক্রোধমতি, সাজে কাজী নিপবর। সঙ্গ সৈন্য বহুতর, নিশান চালাইয়া শীঘ্রগতি। নিজে টাটে সঙ্গ করি, কাজে চলে তরাতরি। করিয়া বিধি বাদ্যধ্বনি, বাজে ডাক জয় ডোলো।
করি মহা গণ্ডগোল, শব্দ শুনি কাঁপাইয়া মেদিনী, সে অত কাজী বহুতর, রায় বাসিয়া বিস্তর, যুদ্ধ হেতু চলিল তখনই, পিশাচ বিলবাসী, ঝাঁঝর মৃদঙ্গ কাশি, করতাল বাজে পুনি পুনি, মন্দিরে সেতারা বাজে, নানা বন্য সৈন্য সাজে, দোতারা সানাই করেরা, তবল ডমরু নানা বাজে, বহু সংখ্যা বিনা, শুনি উল্লসিত সর্বগা, সাজিল মল্লার জাট, জুড়িয়া নগর বাট, চলি যাই যুদ্ধের সাজনে, ধরমার করি যায়, ঊর্ধ্বমুখ করি দায়, যুদ্ধ হেতু সানন্দিত মনে, করি সব জয়বাদ, গণপুরে সিংহনাদ, ধনুর টঙ্কারে ঘন ঘন, কেহ কেহ করে লাস, কাহারো মুখেতে হাঁস, কেহ করে মন্ত্র গমন, কেহ চলে শীঘ্রগতি, কেহ মন্দ মন্দগতি, কাহারও বা মনেতে সংশয়, কেহ হাতাহাতি যায়, কেহ বা একক দায়, কেহ বলে করিবা প্রলয়, কেহ বলে হিন্দি কথা, কেহ বলে কাটি মাতা, কেহ বলে করি জাতি নাশ, কেহ কোদ করি বলে ধরিব হিন্দুর চুলে, কেহ বলে করিব বিনাশ, ডাকে গণ সৈধনাথ, নারীতে বুলাইয়া হাত, বলে মরে ঘা করে খোদায়, সবে পুরস্কার দেব, চালা করা খাওয়াইব, যদি হিন্দু পূজা ফেলিয়ে দেয়, দৃঢ় যদুনাথ বলে পদ্মার চরণে তলে, হয় এবারে তার নিজ দাস, যেবা পরে যেবা শুনে, হৃষ্ট চিত্তে এক মনে, মনসা করে ইয়ে সর্বনাশ। কাজী কর্তৃক মনসার পূজাভঙ্গ ও সর্পগণ কর্তৃক কাজী ও রমণীগণের লাঞ্ছনা ও বিলাপ। এই বেশে কাজী তবে সৈন্য করি সঙ্গে, পূজাস্থানে চলে গেল মনেরও তরঙ্গে, চিনিল পূজার স্থান করি অনুমান, ক্রোধ হয়ে কাজী বলে হিন্দু দাঁড়িয়ান, আশির আঘাতে ঘটক করে খণ্ড খণ্ড, চন্দ্রতাপ ছিড়িয়ে করিল লণ্ডবণ্ড, ঘট ভাঙ্গি ফুলো চিরে উৎকলা খায়, আতপ তণ্ডুল যত সকলে চাবায়, পূজা ভাঙ্গে কাজী আর ফুলো ছিটে পায়, বিচারিয়া যত দ্রব্য সকল লোটায়, নিপতি গোপালে তবে রাকে বন্দি করে, জাতিনাশ করে যত গোপালের নারী, খাইয়া পূজার দ্রব্য মণ্ডপ পুরিয়া, আপনার ঘরে কাজী গেলেন চলিয়া, দেখিয়া মনসা দেবী বিষাদ অন্তরে, হংস রতে আরো গিয়া চলেন সত্তরে, পদ্ম বলে শুনো নেতা আমার বচন, অপমান করে মম হাচন হোচন, যত সব নাগ ডাকি আনো শীঘ্র গতি, যুদ্ধ করিবারে যাব হোচন সংহতি, পদ্মার বচনে নেতা ধামনা নাগতে, পাঠাইয়া দিল যত নাগ আনিবারে, পদ্মার আদেশে শুনি যত নাগগণ সাজিয়া চলিল, সবে করিবারে রণ, যদুনাথ পণ্ডিতের কবিত্ব চাতুরী, লাচারী রচিতে বড় দিল বিষহরি, চলো যত বিষধর, যুদ্ধ করিতে সত্তর, কুলিরের পুচ্ছ নাগরাস, মারো হাচন হোচনে, আরো যত সৈন্যগণে, তবে খণ্ডে আমার জেলাস, কাজী করিল সংকট, ভাঙিল আমার গট, নগরেতে পূজা করে মানা, চলো হোচন বাটি, নাগলয়া কোটি কোটি, মত্তে রাখো যশের ঘোষণা, মনে মনে করে বাদ, জীবনে কিবা সাধ, কাজী বেটা আমাকে না মানে, এত বলি বিষহরি আনিয়া বিষের জারি, বাটিয়া দিলেন নাগগণে, পদ্মার আদেশ পেয়ে নাগগণ চলে দিয়ে, বিষমত্ত নাগ কোটি কোটি, প্রিয় যদুগুণনাথ কয় মনসা দেবীর জয়, নাগে বেড়ে হোচনের বাটি, বেরিলা নাগগণ সৈয়দ রাজা বাড়ি, সবে মিলে চতুর্দিকে করে হুড়াহুড়ি, দেখি কোন সৈয়দ ধাই এরিয়া কোরআন, বিসমিল্লা বলিয়া কেহ ধরে দুই কান, যদুনাথ পণ্ডিতের কবিতা লহরি, রচিতে লাচারি বল দিল বিষহরি, ভাইর হইল সৈয়দ বেটি, কাজী মল্লগণ লরে, সৈন্যগণ ধায় ডরে, নাগে বেড়ে হোচনের বাটি ধরে, কাজী বিবি হাতে চাহে পলাইতে যেতে, চৌদিকে বেরিল বিষধরে, কাজী বলে পদ্মা ভাই রাখো বিবি তোর ঠাই, নিয়ে যাও বনের ভিতরে, পেয়াদা ধরিয়া হাতে নিয়ে যাই বনপথে, বিবির মনেতে বড় রঙ্গ, বিবি বলে তোরা চলো কাজী হতে তুমি বলো, যাই কাজী রণে দিয়া ভঙ্গ, শুনিয়া বিবাহের কথা পদ্মা করে হেঁটো মাথা, লুকাইয়া রাখে গুপ্ত স্থানে, গোবিন্দ দাসে কয় তরিতে সংসার বই, জয় দেবী মনসা চরণে, বিবিগণ পলাইতে বনের ভিতর, হেনকালে দেখে বিগতিয়া বিষধর, উৎপল সদৃশ্য মুখ বিবিহির দেখিল, কৌতুকী হইয়া নাগ ইজরাইয়ে পশিল, পালাইয়া কোমলস্থান বিবিকে দংশিল, বাপ বাপ করি বিবি চিৎকার ছাড়িল, নাগের দংশনে বিবি অস্থির হইল, দারুণ বিষের তেজে পড়িল ডলিয়া, যদুনাথ পণ্ডিতের কবিতা সুন্দর, লাচারী রচিতে পদ্মা দেন অবর, হেরবে মিনার মাতা মোরে, থাকি যার ভিতরে, কিসে কামড়ালো মোরে, বিষে সর্বশরীর ভিতরে, কাজী আজি কোথা গেল, নাগ সঙ্গে বাদ কইল, কেবল আমারও বদ লাগি,
বিষয় তনু শেষ সহিতে না পারি ক্লেশ, আজি হবে মমবদ ভাগী। বিবেকে খাইল নাগে বেরি কান্দে না ভাগে, বিষে বিবে গড়াগড়ি যায়, চাহে কাজী উজি দিয়ে যান দিল প্রাণপ্রিয়া। ইজার তুলিয়া কাজী চাই, কনক বিধি নামেতে দাসী, কাজীকে বলিল আসি, কে মরে পুষিবে রাত্রি দিনে। শুনো বলি বুড়া কাজী কুদিন হইল আজি, ঝাড়ো বিবি জিউক পরাণে, কোরআন কিতাব ছাড়ো ফু দিয়া আপনি যারো, ভিন্ন ওজা দেখিতে না পারে। ঝাড়ে কাজী ফুৎকারিয়া ভ্রমরা মঞ্চ পড়িয়া, মৃতদেহ রাখিল গোচরে, হুলি খুলা খুলি খাসা বিবি পেলা পেলি। গেল সবে জল বরিবারে, বিগতিয়াম দেখে নাগে দেখে, জামার ভিতরে ঢুকে কামড়াই ওই যারার ভিতরে। স্তনতে কামড় দিল, বিবি ঢালিয়া পড়িল, কান্দি বিবি ধরণী গড়াই। ঝাড়ে তবে বিদ্ধ ওজা, আরো যারে মুচা খোঁজা, কাজী পারে দুবারও ওজারও দুপায়। দুলাবি নামেতে চেরি, যেতে দিল ওজা বাড়ি, পথে তারে দংশিল তক্ষণে। দুলাবি মারিল দেখি কাজী, কান্দে কয়ে দুঃখে কঙ্কন পাকাইয়ে দিবে কে। বুড়া কাজী দরবেশে, তাহার সকল দেশ, তার মুখে তারও কাঁচা পাকা দাড়ি। পদ্মার নাগে পাইল, বুকেতে কামড় দিল, পথে পরি যাই গড়াগড়ি। কামাল আর জামাল আরো যত ছাওয়াল, একে একে যত কাজী মল্লা। তকিয়াতে প্রবেশিয়া নাক নামে বিগতিয়া, খাইল পদ্মা আরে গেল মল্লা। বিগতিয়া খাই যত, তাহা বা বর্ণিব কত, কত কত রহিল পরিয়া। বিপ্র জগন্নাথ কয়, মনসা দেবীর জয়, কাজী মল্লা পড়িল ঢালিয়া। তবে বিগতিয়া নাগ হরিষ অন্তরে, জোলাকে দংশন করে যেয়ে তারও ঘরে। বিসমিল্লা বলিয়া জোলা গণ ডাক ছাড়ে, কি গুণা করিল আমি জন্ম জন্মান্তরে। কেন মায়া করিলেন জয় বিষহরি, জোলার জলানি কান্দে জোলা কোলে ধরি। ডলিয়া পড়িল জলা ধরণীর উপর, বিপ্র জগন্নাথ কহে মনসা কিঙ্কর। শোকে কান্দে জোলার যে নারী, প্রথম বয়স নারী, নাগে মরে করে রারি। কারো প্রভু করিলাম চুরি, টানা বুনান সময় সয় দিয়া সয় বিচারি করিতে গাছি গাছি। এক গৃহস্থের টানা, কত পাকে দিতে হানা, নলিতে বরিতে বাঁচি বাঁচি। এই হোচনের বাটি, শত পুরুষের মাটি, সাঙ্গা বিবা বর্ণ পরিপাটি। তুমি হেন বিনোদিয়া গেলে আমাকে ছাড়িয়া, কি মতে সুহস্তে দিব মাটি। মরি গেল জোলাশালা, ভাতারও ধরিব বালা, মাটি দেও বলে করি তরা। বিপ্র যদুনাথ কয়, মনসা দেবীর জয়, বালাই আমার নলিচোরা। কাজী নারী কর্তৃক মনসা স্তব, হাচন হুচন কর্তৃক মনসার পূজা এবং নেতা সহ মনসার চম্পকে গমন। সৈয়দের পরিতে উঠে কন্দনের রোল, স্বামী পুচ্ছ বাপা ভাই এই মাচ্ছ বল। জোলার জোলানি কান্দে কাজীর কাজিনী, সৈয়দের সৈয়দানি কান্দে মল্লার মল্লানি। এমতে ক্রন্দন করে যত বিবেগণ, কান্দিয়া বিফল সবে বিশেষাদিত মন। শোকেতে কাতর হয়ে ধরে নিল টাই, কান্দিয়া পড়িয়া কহে মনসার পায়। তুমি দেব নারায়ণী জগতের মাতা, ইন্দ্রাণী চন্দ্রাণী তুমি শঙ্কর দুহিতা। একবার নাগমাতা করহ করুণা, জিয়াও কাজীর শূন্য পূজা নাহি মানা। কাজীকে জিয়াও দিব নবলক্ষ পূজা, তুমি বিনে বাঁচাইতে আরো নাই ওজা। তুমি ব্রাহ্মণী মাতা নাগের জননী, একবার কৃপা সবে করহ ব্রাহ্মণী। জিয়ে দেও দেবী কৃপা বলে লোকে, এই দেশে তোমাকে পুজিবে জনে জনে। মায়ার সাগর পদ্মা অনাথের গতি, সদয় হইলা শুনি নারী গণস্তুতি। কৃপাযুতা নাগমাতা হইয়া তক্ষণে, দৃষ্টে জিয়া দেবী অমৃত নয়নে। জীবন পাইয়া উঠে যত কাজীগণ, ভজিয়া পড়িল সবে পদ্মার চরণ। রচিলা উত্তর স্থান নদী তীরে গিয়া, ব্রাহ্মণ সজ্জন যত আনিল ডাকিয়া। ব্রাহ্মণ পরেন বেদ বিবিধ অভিধানে, হংস ছাগল মহিষ বেড়া বলি দিতে আনে। লক্ষ বলি দিয়ে পূজে হাচন হোচন, পূজা পাইয়া পদ্মাবতী সানন্দিত মন। পাইয়া কাজীর পূজা হর্ষ কলে বর, হোচনে বর দিয়ে হইল অন্তর। লইয়া কাজীর পূজা জয় বিষহরি, চম্পক চলনা দেবী নেতা সঙ্গ করি। হাসিতে খেলিতে গেল সমুদ্রের কুলে, জালুমালু জলবাহে মন কৌতূহলে। হেনকালে দেখিলেন চম্পক নগর, দেবপুরী জিনিস হব অতি মনোহর। অতি উচ্চ বৃক্ষ সব দেখিতে বিশাল, গোয়া নারিকেল আর শাল, যে পিয়াল আমজাম শ্রীফলাদি কাঁঠাল প্রচুর। অতি বড় উচ্চ তরু তাল যে খেজুর, নানা বর্ণে প্রাচীর দেখিল সারি সারি। দেখিতে সুন্দর যেন
ইঞ্জের নগরী। নেতাস্থানে জিজ্ঞাসা করে এ বিষহরি, বলো শুনি নেতা এই কোন দেবপুরী? নেতা বলে এই পুরী চম্পকনগর, ইহাতে বসতি করে রাজা চন্দ্রধর। যার ধরে সর্বগণ নিকটে না যায়, না গো পেলে চন্দ্রধর মারিয়ে ফেলে। সেই হেতুদেব তার দেশচারে বিষধর, কহিলাম তবস্থানে যতক খবর। শুনিয়া নেতাকে বলে যাইয়া বিষহরি, তুমি আমি চলে যাই চম্পকনগরী। নগরের লোকে আমা পুজিবে সর্বতা, হেন কর্ম করো যেন লোকে করে আস্থা। এই বলিয়া পদ্মা বলে নেতা হস্তে ধরি, চম্পক নগরে যাই জয় বিষহরি। দেখি বলে নাগমাতা প্রাণের ভগিনী নেতা, এই বুঝি চম্পকনগরী। অতিশয় মনোহর দেখিতে সুন্দরের বড়, মর্তে যেন দেবরাজপুরী। বিনাবাসী শঙ্করধ্বনি, সানাই মৃদঙ্গ শুনি, বেরি বাজে নাহি লেখা জোকা। যতন মন্দির পরে নেতের পতাকা ওরে, যেন দেখি কৃষ্ণের দ্বারকা। পাথরের দেওয়ালে শোভা করে অতি ভালো, তাতে আছে শঙ্খচক্র আঁকা। পুরী পরিষ্কার বড়, দ্বারে তুলসী ঘর, যেন শোভে রাবণের লঙ্কা। নেতা বলে পদ্মাবতী, ভ্রম হলো তব মতে, কোথা দেখো ইঞ্জের নগরী। এই যে চম্পকপুরী, বসে চাঁদ অধিকারী, পত্নী তারও সনকা সুন্দরী। শুনিয়া নেতার কথা, হরষিতে নাগমাতা, ধন্য পুরী ধন্য তার নাম। যাইব তাহার পুরী যদি পুজো যত্ন করি, সংক্ষেপে রচিল বলরাম। জালুমালু পার করো চম্পকেতে যাই, চাঁদের বাপের শ্রাদ্ধ গেলে কিছু পাই। বেলা অবসান হয় ভিক্ষা না পাইনু, শিবগ্রামে থাকি কলা উপবাসী ছিনু। তথা যে চম্পকনগরে চন্দ্রধর রাজা তার পিতৃ শ্রাদ্ধ করে। জালুমালু বলে যাই মৎস্য দেরিবারে, বিলম্ব হইলে গালি দিবে সদা করে। অন্য নাই পার হও বিধবা ব্রাহ্মণী, অভিশাপ নাহি দিও ব্রাহ্মণ গৃহিণী। এই বলিয়া জালুমালু চলিল তখন, রত তাকে পদ্মাবতী চিন্তে মনে মন। কিমতে যাইব আমি নগর ভিতর, গাইবদ্ধ জগন্নাথ পয়ার সুন্দর। জালুমালু প্রতি মনসার সদয় হন ও পূজাদেশ, এবং তৎকর্তৃক মনসার পূজা ও সনকার প্রতি স্বপ্নাদেশ। এই মতে পদ্মাবতী ভ্রমে নিরন্তর, যাইবারে শ্রদ্ধা বড় চম্পকনগর। ভ্রমিতে গেল পুনঃ গেল খেয়া ঘাটে, জালুমালু দিও ভাই দেখে নদী তটে। নাইয়ে তাকে জালে ফেলে সমুদ্র ভিতর, এক গোটা মৎস্য তারা জালেতে না পড়ে। নিজের রূপে পদ্মাবতী দেখা দিল তারে, সদয়াম হইলাম লাগে বলিবারে, পার কর যাই আমি চম্পকনগর। খণ্ডবে দুর্গতি তোর আমি দিলে বর। জালুমালু বলে মাও করে নিবেদন, কিমতে করিব পার বলো হয় এখন। এই নৌকা নাহি সহে 3 জন বার, কিমতে করিব বলো 4 জন পার। পদ্মা বলে জালুমালু নৌকা নয়তা, 4 জন তোর নাইয়ে ধরিবে সর্বতা। জালুমালু দুঃখ দশ খণ্ডিবে আর তারে 4 জন উঠে নাইয়ে, তবু নাহি লরে। পার হয়ে নেতা পদ্মা চম্পকেতে যায়, পাছে তাকি জালুমালু নেহারিয়া যায়। 3 জন ভার নাহি কদাচ না সয়, এই 2 মনুষ্য নাহি জানো নিশ্চয়। এত ভাবি জালুমালু পাছে যায়, লটাইয়া পরে দেহে মনসার পাই। প্রণত করিয়া পদে করে নিবেদন, পরিচয় দেহ মত না কর অবঞ্জন। জাতিতে কবিত্তমরা অতিহীন জন, বড়ভাগ্য পাই তব আজি দর্শন। দুর্গতি খণ্ডিল আজি জানিলাম মনে, কোন অবতার মাতা পুজিব কেমনে। সন্তুষ্ট হইয়া পদ্মা লাগিল বলিতে, পাতিয়া দেহ জাল কি পাও তাহাতে। জাল তুলি যাহা পাও রাখিয়া যতনে, সর্বদা পুজিবে তাহা স্থাপিয়া শুনে। আমি বিষহরি হই কহিন নিশ্চয়, ধনজনে বারে যাবা আমাকে পূজায়। এত বলি পদ্মাবতী করণ গমন, জালমালু জলপাত হই হৃষ্টমন। সুবর্ণের পঞ্চঘট পাইল তাহাতে, ঘরেতে চলিল জালমালু হৃষ্ট চিতে। যেই রূপে আদর্শন করণ পদ্মাবতী, পাইনু প্রত্যক্ষ ফল। খণ্ডিবে দুর্গতি, সাক্ষাতে দেখুন দেহে পদ্মার চরণ। প্রশ্ন হবেন মাতা জানিনু কারণ, পণ্ডিত জানকীনাথ মনসার দাস। বিষহরি অবতার করিল প্রকাশ, বন্দি জয় বিষহরি মাতালে ঘট বাড়ি। ঝালুমালু চলি গেল ঘরে, পদ্মপুষ্প বিল্ল তাতে যদি তাতে পূজা করে নানা উপহারে। দুর্গতি খণ্ডাল পদ্মা, নিত্য পূজে করি শ্রদ্ধা। বিস্তর হইল ধনজন, বাড়ি লেখা চম্বিত নানা রত্ন বিভূষিত। পুরী দেখি অপূর্ব লক্ষণ, বাড়ি অনেক সম্পদ মনোহর পরিচ্ছদ। বর্ণিত হইলে শ্রেষ্ঠজন, বিষহরি অবতার কৈবর্ত করে প্রচার। সনকা শুনিল বিবরণ, জননীর যোগে গিয়া নিজের রূপে দেখা দিয়ে। স্বপ্নে কহি সনকার তারে, যখন যে বর চাবে সে কনে তাহা পাবে। পদ্মাঘট অনগিয়া করে,
স্বপ্ন দেখি আচম্বিতে উটি রজনী প্রভাতে স্বপ্ন কথা কহি সখী স্থানে চলো ঝালমালু ঘরে পদ্মাঘট আনিবারে বিপ্র জানকী নাথ বনে পদ্মা পুজি ঝালমালু ও খণ্ডিল বিপদ আপনে মনসা দেবী বারাণ সম্পদ বিশ্বকর্মা আনি পদ্মা হুঙ্কর মারিয়া রাত্রি নিশাকালী পুরী দিল নির্মায়া দোহাকার রূপ হলো গন্ধর্ব সমান নানা সুখ ভোগ করে নানা পরিধান নিজ পরে তাকে সুখে সনকার সুন্দরী ঝালমালু ঘরে মনসার ঘট বাড়ি পদ্মার প্রসাদে সৃষ্টি হলো পুরীখানি নানা মতো সুনিতার অপূর্ব কাহিনী হাতে গোয়া পান পরে যেন পাটশাড়ি মৎস্য বিকাতে যায় ঝালমালু নারী পবিত্র নারীর রূপ সনকা দেখিয়া কহিতে লাগিল হাসিয়া হাসিয়া গায়ে দ্বিজ বলরাম মনসার দাস প্রয়ার প্রবন্ধ করিল ছবি প্রকাশ জালিয়ানি রূপ দেখি বলেন সনকা সখী কহিবা আমার সত্য কথা পেয়ে কোনো দেব বর এত সম্পদ তোর না ভঞ্জিবা কৈবত্য বনিতা দিব্য বস্ত্র পরিধান মাথায় মৎস্য দোকান শুদ্ধ শঙ্খ ধর দুই হাতে মৎস্যগন্ধ দূরে গেল কস্তুরী কুমকুম হলো অপরূপ লাগিয়ে দেখিতে সীমন্তে সিন্দুর পর নয়নে কাজল ধর চামড়ি জিনিয়া তরকাশ মস্তকে দোকান করি বিক্রি করো বাড়ি বাড়ি তোর রূপ দেখি বলে দেশ শুনি সনকার বাণী ক্রোধে জলে জ্বালিয়ানি অস্ত্রমুখী হয়ে চলে যায় অতিশয় সুলক্ষণ দেখে জ্বালিয়ানি গণ হস্তধারী মনসা বসাই শুনি আমার কথা মনেতে না বাবা ব্যথা এক কথা কহিত অবস্থানে দ্বিজ বলরাম বনে দুঃখ জ্বালিয়ানি মহনে পূর্ব কথা কহ কি কারণে সনকা কর্তৃক ঝালুমালুকে শতমন স্বর্ণদানে পদ্মার ঘট আনায়ন ও ঝালুমালুর প্রতি মনসার বরদান সনকা বণিক মেয়ে নানা মায়া জানে হুলো করি কহে কথা জালিয়ানি স্থানে এক কথা কহি আমি সুনদিয়া মন রজনীতে দেখিয়াছি অপূর্ব স্বপন ধনী হইয়াছ তুমি প্রসন্ন দেবতা স্বপ্নেতে তোমার সঙ্গে করেছি সাক্ষাতে জালিয়ানি বলে তুমি নারী প্রতিব্রতা স্বপন যাহা দেখিয়াছ না হইয়া অন্যতা সনকা কপট করি যে কথা কহিল দিবর রমণে তাহা বুঝিতে পারিল যে রূপে পদ্মাসনে হল দর্শন বিস্তারে কহে কথা সনকা সদন পদ্মা চরিত্র কথা সনকা শুনিয়া বাটিতে পাঠাই তারে সন্তোষ করিয়া প্রথমে গোয়ালা পূজে জয় বিশ্বহরি নানা উপহারে পূজে হোচনের নারী সেই দেবী পূজা করি জালিয়া রমণী দারিদ্রতা খণ্ডিয়া হইল মহারানী সেই ঘট আনি যদি পুঁজি পদ্মাবতী তাহার প্রসাদে আমি হব পুত্রবতী একশত দাসী সঙ্গে সনকা হইয়া সুন্দর দোলাতে চড়ি গেলেন চলিয়া চারিপাশে বেরিয়া সকল নারীগণ ঝালুমালু পরে গিয়া দিল দর্শন আনন্দিত সখী সহ সনকার সুন্দরী প্রবেশ করিল ঝালুমালু বাড়ি দেখি ঝালুমালু হয়ে চমকিত মন জিজ্ঞাসিয়া তাই মাতা কিসের কারণ ভক্তিতে সনকা বলে কবিত্ব গোচর কিছু দান লইয়ে পদ্মা ও ঘট দেও মরে করজোরে করি বলে সনকার স্থানে হেন অনুচিত বাক্য বলো কি কারণে আগে আমার দোহাকার গলে দিয়ে ছুরি তবে নিতে পারো মনসার ঘট বাড়ি সনকা কবেত্তে বলে কিবা ভাবো মনে এমত নিষ্ঠুর বাক্য বলো কি কারণে আপনে আদেশ করিলেন বিশ্বহরি তে কারণে নিতে আসি তারও ঘট বাড়ি আমি পদ্মা পুজিতে বীরস ভাব মনে আপনার ভাগ্য তোর না বুঝো আপনে রাজা রানীগণে পূজে দেব বিধিমতে কবিত্বের পুচ্ছ তোরা না জানো পুজিতে জাতিতে কবিত্ব তারা অতিহীন জাতি ছাড়িতে না পারো প্রভু আপন প্রকৃতি আমি রাজরানী আসি তোদের পুরীতে তোদের উচিত না হয় সম্বসা করিতে সনকারে বলে ঝালুমালু কর জুরি আমাদের সম্পদ বাড়ানো বিশ্বহরি এই মুখে কি মতে বলিব হেন কথা মদের করিতে নষ্ট তুমি এলে সনকা বলেন শুনো কবিত্ব নন্দন বলে নাহি দিব ঘট দিব বহুদান এক শত মনসোনা মাপিয়া লইয়া মনুষ্যর ঘট মরে দেও সমপিয়া সনকা বলেন পুনঃ শুনো দিবর প্রশংসা করিবেন এই সংসারের ভিতর ঝালুমালু বলে মাতা যাহা লয় মনে আমরা কি বলিবারে পারিত অবস্থানে
পায়ে ধরি সনকারে লাগে বলিবারে, আনন্দতে ঘটে নিয়ে যাও নিজ ঘরে। শতমন সোনা দিল সনকা ঝুঁকিয়া, লয়ে চলে পদ্মা ঘট মাথাতে করিয়া, লইয়া পদ্মার ঘট গেল দ্বিজ পুরী। কান্দে ঝালিমালু দহে যায় গড়াগড়ি, সকরণে কান্দে দহে হইয়া নিরাশা, ঘটতে থাকিয়া শান্ত করণ মনসা। পদ্মা বলে ঝালুমালু না ভাব অন্তরে, সুখভোগ করো দেহি আমার যে বরে। আমাকে পুজিবে সদা আনন্দিত মনে, বিস্তর সম্পদ দেহে পাবে দিনে দিনে। আজি হতে পুচ্ছ জ্ঞান করি তোমাদের রে, জীবন ভয়ে তোরা না করো কাহারে। আমি বর্তমানে তোমাদের চিন্তা নাই, আনন্দে তোমরা সুখে থাকো দুই ভাই। ঘটনিয়া নিজ পরে সনকা চলিল, নেতা পদ্মা দহি মনে সন্তোষ হইল। ছায়া মণ্ডপেতে যেয়ে সনকা পৌঁছিল, নারীগণ আসি তত জয় কর দিল। বেদিবান্দি ঘটস্থিত করিল আসনে, নানা উপহার দিয়া পুজো রাত্রি দিনে। শত শতে মেষবেড়া হংস কবুতর, হরিণ ছাগল বলি দিল বহুতর। রাজ্যেতে পদ্মার পূজা হইল প্রচার, যে জন যে বর চাহে সিদ্ধি হয় তার। মুনি ত্যাগে পদ্মাবতী পাই বড় দুঃখ, সনকার ঘরেতে পাইল তত সুখ। সনকার ঘরে সুখে আসছে বিষহরে, জোর হাতে বড় মাগে সনকা সুন্দরী। বাণিজ্যতে গেলে সাধু অনেক বৎসর, অবিলম্বে ঘরেতে আসুক সদাগর। হাসি হাসি সনকারে কহে পদ্মাবতী, ঘরে বেতে আসিবে সাধু অতি শীঘ্র গতি। নিত্যগীত মহোৎসবে পুজো মনসায়, সনকা যে বড় মাগে সেই বড় পায়। অপুচ্ছায় পুচ্ছ হয় নির্জনের দান, রোগীর খণ্ডায় রোগ বন্দির মোচন। দুঃখিত জনের দুঃখ খণ্ডে যে ক্ষণে, ভক্তি করি বিষহরি পুজো যে জনে। অন্ধজনে চক্ষুদান করেন মনসা, মনস্কাম সিদ্ধি হয় যাহার যে আশা। মৃত্যুবর্ষা জনের যে না মরে ছাওয়াল, যেই জন পদ্মা পূজা করে চিরকাল। ধর জন সম্পদ বাড়ি পরিবার, নানা সুখ ভোগ করে বরে মনসায়। ইহলোকে সুখে থাকে মুক্ত পরকালে। কমল নয়ন কবি সার ইহা বলেন। চণ্ডীর নিকট চাঁদের হেমতাল প্রাপ্তি ও দেশে গমন, এবং সনকা কর্তৃক মনসার পূজা ও পুচ্ছবর প্রাপ্তি, এই অংশটা আমরা সামনের দিন পড়ব। আজকে মনসার চরণে প্রণাম জানিয়ে এখানে শেষ করছি।